আমি সব মিলিয়ে 20 সেকেন্ড ইউজ করলাম। এখন দেখি হলুদটা কি পরিমাণ হচ্ছে 20 সেকেন্ডে। ওকে, ঢাকনাটা খুললাম, একেবারে মিক্ষিন হয়ে গেছে ভাই। একটু ফলো করেন, চমৎকার। দেখেন একেবারে মিক্ষিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফাইন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আছি ভাই, শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা কেমন চলছে? আছে ভাই আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো চলছে ভাই। তো আজকে আমাদের কি দেখাবে? আজকে নিয়ে এসেছি ভাই একটা রেস্টুরেন্ট সলিউশন ভাই। আচ্ছা, রেস্টুরেন্ট সলিউশন। রেস্টুরেন্ট সলিউশন, এটা আপনি রেস্টুরেন্টে যত হাই পরিমাণ মশলা করতে চান, যত হেভি মশলা করতে চান, যত বেশি কোয়ান্টিটি করতে চান, তার জন্য আছে মিয়াকো 2000 ওয়াট। আচ্ছা আচ্ছা, 2000 ওয়াট মিয়াকো, মানে যত হেভি ব্লেন্ডার হয় তার চাইতে হেভি ব্লেন্ডার। আচ্ছা, আর মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার একটা আস্থার প্রোডাক্ট, নিঃসন্দেহে ইউজ করে মজা পাবেন। আর মূলত এটা হচ্ছে আনসিকম রেস্টুরেন্টের জন্য, কারণ মিয়াকোর অনেক প্রোডাক্ট রেস্টুরেন্ট প্রডিউস করে, এটার পাশাপাশি এটা নিয়ে আসছে শুধু মশলার জন্য। আপনি দৈনিক 2, 4, 10, 15, 20 কেজি মশলা করেন, আদা রসুন পেঁয়াজ করেন, শুকনো মশলা করেন, জিরা করেন, জুস লাচ্ছি, সব কিছু করতে পারবেন। তবে এগুলো তো মূলত এটা ইউজ হয় মশলার জন্য। আচ্ছা, কারণ জুসটা তো হেভি ব্লেন্ডার করে না ভাই, এটা হচ্ছে মশলার জন্য। আপনি প্রয়োজন 1 মণ আদা করেন, সমস্যা নেই, করতে পারবেন, সুযোগ আছে ভাই, একটু সময় লাগবে। ঠিক আছে, তো আজকে আমাদের কি করে দেখাবে? আজকে আমি রাখছি ভাই হলুদ রাখছি, আদা রাখছি, পেঁয়াজ রাখছি ভাই, মূলত মশলা সেটটা রাখছি। কারণ রেস্টুরেন্টে এটা মূলত মশলার জন্য ইউজ করা হয়। আপনি হাফ এন্ড হাফ মশলার জন্য ইউজ করতে পারবেন। দৈনিক এভারেজে 6 ঘন্টা ইউজ করতে পারবেন ভাই। 6 ঘন্টা? 6 ঘন্টা। তো চলুন দেখি একে একে। তো ফার্স্ট আমি হলুদ করে দেখাই দিই ভাই। এই হলুদটা দেখেন, আস্তে হলুদ আছে, একটু হালকা একটু বাড়ি দিয়ে নেবেন। বাড়ি দিলে কি আপনার কাজটা দ্রুত হয়ে যায়। দেখা গেল আপনার যদি 10 সেকেন্ড সময় সেভ হয়, এটা আগে গেল। আচ্ছা, কিন্তু কাজের প্রেশার থাকে, আস্তে দিলে হয়। তো আমি একটু গুঁড়ো একটু বাড়ি দিয়ে দিছি, দেখেন হলুদটা ছড়িয়ে দিলাম। ওকে, আর একটু পরিমাণে বেশি দিবেন, বেশি দিলে কাজ দ্রুত হবে। ওকে, ঢাকনাটা লক করে দিলাম, প্লাগটা সেট করে দিলাম। এই হচ্ছে মোটরটা, এই সুইচ আছে 1, 2, 3 স্পিড, ওকে, মিনিমাম, ম্যাক্সিমাম, মিডিয়াম। যদি আপনি হলুদটা করেন তাহলে মিডিয়াম বা ম্যাক্সিমাম ইউজ করতে হবে, কারণ হলুদটা শক্ত জিনিস। আমি এটা 2টা অপশন করে দেখাই দিচ্ছি। পরিমাণটা বেশি দিলে কাজটা দ্রুত হয়। আমাকে পরিমাণটা কম বেশি হয়তো সময় 2-3 সেকেন্ড বেশি লাগবে, কিন্তু থাকি হবে 100 100। আশা করি হয়ে গেছে। এখন আরেকটা অপশন আছে আপনার মিক্সিং করার জন্য, আরও জুড়ি করার জন্য। এই অন অফ সিস্টেম, দিবেন চলবে, দিবেন চলবে, অনেক ফাস্ট রেটে দেখেন। আমি সব মিলিয়ে 20 সেকেন্ড ইউজ করলাম। এখন দেখি হলুদটা কি পরিমাণ হচ্ছে 20 সেকেন্ডে। ওকে, ঢাকনাটা খুললাম, একেবারে মিক্ষিন হয়ে গেছে ভাই। একটু ফলো করেন, চমৎকার, দেখেন একেবারে মিক্ষিন, দারুণ। এটা হচ্ছে কি ভাই, যদি আপনি যতটা পরিমাণ বেশি দিবেন তত সময়টা কম লাগবে। একটু কম দিয়েছে, সময় একটু বেশি লাগছে। এই যে ফাঁকিটা দারুণ হয়েছে, অনেক ব্লেন্ডারই হয় না, এটা কিন্তু দারুণ ভাবে হলো। এটা আমি ভাই শুকনো হলুদ করলাম। এর মানে যদি শুকনো হলুদ এখানে হয়েছে ভাই, আপনার ধনিয়া, জিরা, গোলমরিচ, তারপর যত শুকনো আইটেম থাকে সব এখানে করতে পারবেন। এই হচ্ছে শুকনো অপশনটা। ঠিক আছে, যার থাকবে 3টা, একটা শুকনো করার জন্য আর 2টা লিকুইড করার জন্য। আপনি যে কিছু করতে চান। ওকে, আমি শুকনো শেষ করলাম, এখন ভাই লিকুইডে যাবো ভাই। জি ভাই, অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রাখলাম। লিকুইডের যে কোনো একটা দেখান। একটা দেখাবো তাহলে, কি বলেন, আদা না পেঁয়াজ দেখো, কোনটা দেখাবো বলেন? তাহলে আমি আদাটাই দেখাই, কারণ যেহেতু মানুষ বলে আদাটা একটু কম হয়, আদা রাস থাকে তো একটু কম হয় ফিনিশিংটা। আমি আদাটা করে দেখাই তাহলে। ওকে, এই সবগুলো ঢেলে, এখানে প্রায় 1 কেজি আদা আছে ভাই, আমি 1 কেজি করে ঢেলে দিলাম। এটাতে জারটা অনেক বড়, জারটা হচ্ছে গিয়ে 1.75 লিটার, প্রায় 15-2 লিটার জার। এখানে এট এ টাইম 100 কেজি 1.5 কেজি আদা করতে পারবেন জি, এট এ টাইম একসাথে। আর সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড, আশা করি বেশি লাগার কথা না। আমি আদাটা দিয়ে দিলাম, একটু পানি দিবেন আদা করার সময়। একটু পানিটা দিলে কি মিক্সিংটা বেশি হয়, সুন্দর হয়। একটু পানি দিয়ে দিলাম, পানিটা দেওয়ার পরে আমি ঢাকনাটা লক করে দিলাম। ঢাকনা আছে, আমি চাইলে পেস্ট দিতে পারতাম, আদাটি করে দেখলাম ভাই। তো ভাই বললাম আদা করার জন্য আদাটি করলাম। না এত
আদা বা এগুলো দেখালে হবে কারণ পেঁয়াজ কি একই। যেখানে নরমাল ব্লেন্ডার সবকিছু হয়ে যায় এটা হচ্ছে 2000 ওয়াট ভাই আপনার 700-800 ওয়াটের ব্লেন্ডার নিলে আপনার সবকিছু করা যায় এটা হচ্ছে 2000 ওয়াট মানে এটা হেভি করছে এই কারণে আপনার যাতে আপনি সারাদিন ইউজ করতে পারেন আচ্ছা আপনার রেস্টুরেন্টে দেখা গেলো 4-5-10 কেজি মাংস কিমা করলেন করা যাবে ওকে আর 10 কেজি পেঁয়াজ করবেন করতে পারবেন আদাও করতে পারবেন সুযোগটা আছে ঠিক আছে তো ঠিক আছে প্র্যাকটিস করে দেখাচ্ছি ভাই অবশ্যই। আদাটা দিছি সেম অপশন 1 2 3 আপনি 2-3 এ করলেই হয়ে যাবে 6 7 8 ভাই একটা আগে বলছি ভাই একটু পরিমাণ বেশি দিলে কাজটা দ্রুত হয় কম দিলে কাজটা সময় লাগে আমি অল্প করে দিচ্ছি এই মিক্সচার সর্বোচ্চ 10 সেকেন্ড লাগছে ভাই আচ্ছা এখন দেখি কি পরিমাণ হয়েছে ওকে একটু ফলো করেন ভাই একেবারে মিক্কিন হয়ে গেছে ভাই ফাহিম ভাই একটু দেখেন একেবারে পানি হয়ে গেছে চমৎকার একটু ঢেলে দিচ্ছি দেখেন কি পরিমাণটা হয়েছে এটা কিন্তু মাত্র 9 থেকে 10 সেকেন্ডের কাজ ভাই আচ্ছা আর যদি আমি আর একটু বেশি ভরে দিতাম তাহলে হয়তো আরো দ্রুত হয়ে যেত ওকে এই দেখেন একেবারে লিকুইড হয়ে গেছে চমৎকার তো একটানা এটা কতক্ষণ চালানো যাবে এই মেশিনটা এটা একটানা 30 মিনিট চালাতে পারবেন 30 এট মিনিট। টাইম 30 মিনিট ওকে 30 মিনিট চালাতে পারবেন এট এ টাইম এরপর আপনি 10 মিনিট ব্রেক দিবেন আবার 30 মিনিট চালাতে পারবেন ঠিক আছে ভাই আমি ফার্স্টে বলছি ভাই মালটা মিয়াকো আসলে আনছে রেস্টুরেন্টে কাজ করার জন্য আচ্ছা আমাদের ঢাকার বাইরে বিভিন্ন রেস্টুরেন্ট পার্টি আছে জি তারা এরকম মাল চাচ্ছে আমরা আগেও দিছি মাঝে প্রোডাক্ট শর্ট ছিল পরে আবার আসছে ঠিক আছে তো হোপফুলি আপনি রেস্টুরেন্টে কাজ করে মজা পাবেন আচ্ছা এরপরে যারা বাসায় করতে চান যে আমার একটু হেভি ডিটে দরকার ভাই আগে পিছিয়ে ব্লেন্ডার নিচ্ছি কিন্তু কাজ মন মতো হচ্ছে না একটু হেভি দরকার বাসায় ইউজ করতে পারেন নিঃসন্দেহে যাতে বড় ফ্যামিলি তো গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলেন গ্যারান্টি মিয়াকোর গ্যারান্টি অ্যাবসলিউট গ্যারান্টি ভাই যেটা দিব ওইটাই কাজ করবে 100% কাজ করবে ভাই কোনো ডাউটের ব্যাপার নাই আপনি যদি রেস্টুরেন্ট ইউজ করেন আপনি 2 বছরের মোটর গ্যারান্টি দিব ওকে যদি মোটর জ্বলে নতুন দিব 2 বছর পর্যন্ত যদি রেস্টুরেন্ট ইউজ করেন 2 বছর আর যদি আবার বাসা বাড়িতে ইউজ করেন 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ভাই ও চমৎকার 5 বছর ভিতরে বাসা বাড়িতে করলে যখন জ্বলবে তখনই চেঞ্জ করে দিব ভাই ঠিক আছে আর রেস্টুরেন্ট 2 বছর দিব ঠিক আছে তো দাম কত চাচ্ছে দামটা ভাই আসলে কমফোর্টেবল ভিতরে আছে ভাই প্রোডাক্ট হিসেবে দাম কমই আছে ভাই যেহেতু মিয়াকোর প্রোডাক্ট জি। আস্থা একটাই প্রোডাক্ট ভালো দাম কম বাংলাদেশের মানুষের সাথে অ্যাডজাস্ট একটা প্রাইস তৈরি করা হয় জি। প্রোডাক্টের মান থাকে একটা অ্যাকুরেট দামটা থাকে রিজনেবল ওকে দামটা আমি নিচ্ছি ভাই 2000 ওয়াট তো দামটা নিচ্ছি ভাই 8800 টাকা ভাই বর্তমান প্রাইস 8800 টাকা 8800 টাকা বর্তমান প্রাইস একটু কথা বলেছি ফাহিম ভাই যখন ডলারের কারণে ভাই প্রাইসটা আপ ডাউন করতেছে ভাই আচ্ছা। আমার কাছে স্টক আছে পর্যাপ্ত ভাই আমি থাকা পর্যন্ত ভাই 8800 দিতে পারবো ঠিক আছে যদি পরে প্রোডাক্টের প্রাইস বাড়ে সেক্ষেত্রে ইনকেস হতে পারে ভাই কিন্তু আপাতত আমার স্টক থাকা পর্যন্ত ভাই 8800 টাকা রেট ভাই দিতে পারবো ঠিক ঠিক আছে ইনশাআল্লাহ। তো আপনার কাছ থেকে এটা নেওয়ার উপায় কি এটা ভাই ঢাকার ভিতরে হলে আপনার ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন বাসায় লোক পাঠিয়ে দিব বাসায় গিয়ে প্রোডাক্ট বুঝে পাবেন তারপর টাকা দিবেন ঠিক আছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি কিছু টাকা আমাদের অ্যাডভান্স করে দিবেন আমাদের নাম্বারে বিকাশ থাকবে সিস্টেম থাকবে আমি নাম্বার দিয়ে দিব অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার আমি ট্রান্সপোর্ট করে দিব কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন দিয়ে আপনি কন্ডিশনের টাকা ওখানে দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন বা প্রোডাক্ট বুঝে টাকা নেবেন এখান থেকে ঠিক আছে তো সুবিধা হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে নেন আমি কুরিয়ার করে দিব কন্ডিশন দিয়ে দিব চাইলে ফুল পেমেন্ট করতে পারবেন যদি আংশিক করেন বাকিটা কন্ডিশনে নিয়ে নেবেন আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি আর যদি কেউ আমার দোকানে আসতে চান ওয়েলকাম ভাই আচ্ছা আসলেন দেখাই দিলাম করে দেখাই দিলাম একসাথে চা খেলাম গল্প করলাম দেন দিয়ে দিলাম ঠিক আছে ভাই তারপরে অ্যাড্রেসটা আমার হচ্ছে ভাই ডেমরা ক্রোকারিজ ভাই এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের পাশে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স জি যে পিছনে বড় বিল্ডিংটা ওটা নিচতলা ভাই হাতের বাম পাশে ঢোকার পরই বাম পাশে আমার দোকানটা 193 নিচতলায় জি চমৎকার তো আজকে আমরা দেখলাম বলতে গেলে সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার সবচেয়ে পাওয়ারফুল ব্লেন্ডার বাংলাদেশের ভিতরে এবং আস্থার জিনিস ভাই মিয়াকো ঠিক আছে ভিতরে মিয়াকো দেখাচ্ছি ভাই জান আস্থা যে শতভাগ আস্থা ঠিক আছে তো ভালো থাকবেন আবার দেখা হবে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভাই